Hello everybody, assalamu alaikum and welcome back to another food challenge video. So guys, আজকে চ্যালেঞ্জটা হচ্ছে চিকেন মাসালা মানে masala chicken with yellow rice. ঠিক আছে, রাইসটা কিন্তু আজকে জটিল হইছে না, অনেক সুন্দর কালার। আচ্ছা জটিল বলে কেন মানুষ জটিল মানে তো কঠিন না, কঠিন হ্যাঁ মানে দেখতে সুন্দর হইছে এটা বলতে থাকে না সুন্দর। ওটার ব্যাখ্যা অনেকে কিন্তু অনেক মানে এত সুন্দরটাকে জটিল বলে ফেলে, এখন আবার জটিলটাকে আমরা কিন্তু জটিলে ধরি। হ্যাঁ জটিল অনেক কিছু আছে, যেমন জিনিসটা অস্থির মানে স্থির না, এটা চলতেছে কিন্তু সুন্দর হলে জিনিসটা অস্থির। আমি এটা কামড় দিলাম, বললাম যে চিকেনটা অস্থির হইছে, অস্থির স্থির না, ওই যে মুখের মধ্যে ধরে স্থির নাই। শুধু এখানে চিকেন না, আর অনেক কিছু ব্যাখ্যা দিতে গিয়ে ও মাই গড অস্থির রে ভাই, অস্থির অস্থির মানে স্থির তো নাই যেটা। কি হইছে চোখে তো থুতু পড়ছে চোখে, থুতু পড়ছে চলতেছে। ওকে ওকে ওকে, সো আজকে ভিডিওটা অনেক এনজয় করবেন, ঠিক আছে? ডেসক্রিপশন বক্সে আমাদের সকল সোশ্যাল নেটওয়ার্কের লিংক আছে, ফেসবুক পেজটা ফলো করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যে হারবে তার জন্য একটা পানিশমেন্ট। আর আজকের পানিশমেন্টটা ভাই, যেহেতু আজকে দিনের বেলা ভিডিও করতেছি, অবশ্যই পানিশমেন্টটা এখানেও হতে পারে বা বাইরেও হতে পারে। বাইরে থেকে একটু সাউন্ড আসলে একটু কনসিডার করেন, ঠিক আছে? কারণ প্যারা নিয়ে ভিডিও করতে হয়। আচ্ছা, সো আর কি বলবো জানি, আর কি লাইক করে দিবেন, ভিডিওটা লাইক করবেন। তো চলেন শুরু করি, 3 2 1 এন্ড গো বিসমিল্লাহির রহমানির রহিম। মাসালা যে মাসালা কালো দিলে ডেকোরেশনের জন্য কালো কালো আস্তার মরিচ গুম করে রেড ভেলভেট। মাশাআল্লাহ, আমাদের রান্নার হাত মাঝে মধ্যে আমরা নিজেরও ভুলে যাই যে আমরা রান্না করছি। Adiós, verdad. লাল সবুজে
শেষ। ও ওয়াও, ও মাই গড, জোস খাবারটা ভাই অস্থির না, মজা মজা, ইয়াম্মি ইয়াম্মি। আহ ভালো লাগছে না? সেই লাগছে খাবারটা। সো আপনারা কেমন এনজয় করছেন কমেন্ট করে বলে দিবেন। পানিশমেন্ট রিয়াদ ভাই নিতেছে। টাটা। সো গাইস, এখন হচ্ছে পানিশমেন্ট, আর পানিশমেন্ট হচ্ছে গ্রিন অ্যান্ড রেড চিলি। যদিও অন্য একটা প্ল্যান ছিল, এখনো চাচা উপরে ওঠে নাই, এই যে এখানে তালা মারা, আমরা উপরে যাইতে পারি নাই। আমাদের যে চাচা উনি মানে উনি না আসলে ছাদে ওঠা নিষেধ। হ্যাঁ, আপনি জাস্ট মানে ছোট একটা ছাদ আছে, বাচ্চারা খেলতেছে এদিকে, টফে উঠতে পারবেন না ওনার অনুমতি ছাড়া আর কি, চাবিটা নিয়ে যায়। যাই হোক, এখন হচ্ছে পানিশমেন্টটা আমি নেব। আমি একটা পানিশমেন্ট দিই ভাই, তুই হিরো আলমের যে গানটা একটু গায়, যে মানে কি কি মানেতে মাঙ্গে হিতে। হ্যাঁ, আমি তো এটা লিরিক্সে জানি না, একটু গান ভাই, না জানি না, একটু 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 আচ্ছা, যেটা প্রথম লাইনটা গা, প্রথম লাইনটা গা। মানেতে মাঙ্গে হিতে এরারে বিলিভ। সো আচ্ছা, যাক, আজকে একটু কম পানিশমেন্ট দিয়ে শেষ করে দিতেছি ভিডিও। ঠিক এটা আছে, কম পানিশমেন্ট, এটা কম পানিশমেন্ট, রেড চিলি এটা কম পানিশমেন্ট। কমে, হ্যাঁ এটা কম, অবশ্যই কম। বাবু মরিচ খাবা, চকলেট দিবি তুই বাবু, চকলেট খাবা। এটা হচ্ছে গ্রিন চকলেট আর এটা হচ্ছে রেড চকলেট। খাবা খাবা তোরে দিছি, তুই খা। এই আরো আসতেছে, খা। বাচ্চারা ওকে, 3, 2, 1 and go. আমু করছে রে। অনেক মানুষ ডান, গিল গিল, অনেক নয়েজ। ও মাই গড, oh too much spicy. Oh শুয়ে পর সিঁড়ির মধ্যে। ছি,
শেষ। অটোমেটিকলি বানিয়ে জুস ফুটতেছে। এই বেল জুস। টাকা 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 টাকা। এদিকে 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 তো লুক দে। স্পাইসি লুক, স্পাইসি লুক। আলো কমে আসতেছে আস্তে আস্তে, অন্ধকার হয়ে যাচ্ছে। হেলিকপ্টার যাচ্ছে মাথার উপর দিয়ে, কোন দিক দিয়ে? কষ্ট হয়েছে না? বেশি কষ্ট লাগতেছে? কালকে একটার মধ্যে না মিষ্টি পানিশমেন্ট দিছে, একটার মধ্যে জাল পানিশমেন্ট। ও প্রচুর জাল, সিরিয়াসলি প্রচুর জাল। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।